হ্যালো বন্ধুরা, খুব শীঘ্রই বাংলাদেশে চালু হতে চলেছে বুলেট ট্রেন নিয়ে চলছে মহাপরিকল্পনা। আপনি জানলে অবাক হবেন যে বর্তমান সময়ে বুলেট ট্রেনের গতি ঘন্টায় 600 কিলোমিটারেরও বেশি। মাত্র 25 মিনিটের মধ্যেই ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাবে বুলেট ট্রেনে বসে। নির্বিঘ্নে সব কাজ সম্পূর্ণ হলে 2025 সালের মধ্যেই বাংলাদেশে চালু হতে চলেছে বুলেট ট্রেন। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত নির্ধারিত এই বুলেট ট্রেনের প্রজেকশন সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। আর আপনাকে একথা নিশ্চয়তার সাথে বলতে পারছি যে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এই বিষয়ে অনেক জ্ঞান বেড়ে যাবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের মতো একটি দেশের কাছে বুলেট ট্রেন স্বপ্নের মতো, আর এই স্বপ্নকে বাস্তবায়িত করতে চলেছে বাংলাদেশ সরকার। 2018 সালে বাংলাদেশ এবং চীনের মধ্যে একটি চুক্তি হয়েছিল, আর এই চুক্তি অনুযায়ী ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত বুলেট ট্রেনের যোগাযোগের পরিকল্পনা করা হয়েছে। আর সাম্প্রতিক ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত বুলেট ট্রেনের যোগাযোগের নকশাও তৈরি করা হয়েছে। এই বুলেট ট্রেন প্রজেক্টের বাজেট তৈরি করা হয়েছে প্রায় $12 বিলিয়ন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রজেক্টটিকে দেখার পর যোগাযোগ কক্সবাজার পর্যন্ত বাড়ানোর কথা বলেছেন। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত বুলেট ট্রেন চালু করা হলে কত খরচ পড়বে তা এখনো পর্যন্ত নির্ণয় করা হয়নি, তবে অনুমান করা যায় যে এতে পারমাণবিক কেন্দ্র নির্মাণের থেকেও অনেক বেশি অর্থ খরচ হবে, যা সত্যিই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্ট হবে। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত বুলেট ট্রেন প্রজেক্ট করার জন্য প্রয়োজন হবে প্রায় 669 হেক্টর জমির, যার মধ্যে 464 হেক্টর জমি সরকারকে কিনতে হবে, আর বাকি জমি আগে থেকেই রেল বিভাগের কেনা আছে। বেশিরভাগ অঞ্চলে ব্রিজ তৈরি করে এই বুলেট ট্রেনের ট্র্যাকগুলি নির্মাণ করা হবে, যেমনভাবে চীন এবং জাপানের পাহাড়ি এলাকায় রেলওয়ে ট্র্যাকগুলি তৈরি করা হয়েছে। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই রেলওয়ে ট্র্যাকটি হবে ডাবল ট্র্যাক বিদ্যুৎ চালিত লাইন, আর এই রেলওয়ে ট্র্যাক বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ চালিত রেল যোগাযোগ পথ হতে চলেছে। এই ট্রেনগুলির গতি হবে ঘন্টায় 300 থেকে 400 কিলোমিটার পর্যন্ত। যদি এই ট্রেনগুলি কোনো স্টেশনে না থামে তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সময় লাগবে মাত্র 30 মিনিট। প্রতিদিন প্রায় 50,000 যাত্রী যাতায়াত করতে পারবে এই ট্রেনের মধ্য দিয়ে, যেখানে সাধারণ রেলগুলিতে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা, সেখানে এই ট্রেনগুলিতে সময় লাগবে মাত্র 25 থেকে 30 মিনিট। বিলাসবহুল এই প্রজেক্ট নির্মাণ করার জন্য বাংলাদেশকে সাহায্য করবে চীন, আর বুলেট ট্রেনে যাতায়াত করার জন্য যাত্রীদেরকেও সামান্য বেশি অর্থ খরচ করতে হবে। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত বুলেট ট্রেনের টিকিটের দাম হবে 2500 থেকে 2000 টাকা, যা সাধারণ রেলগুলির থেকে প্রায় 3 গুণেরও বেশি। এখানে আর 1500 টাকা যোগ করলে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত প্লেনেও যাতায়াত করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ বিমানে যাতায়াত না করে কেন এই বুলেট ট্রেনে যাতায়াত করবে? তাহলে আপনাকে বলে দেই যে যদি মানুষেরা 1500 টাকায় 7 থেকে 8 ঘন্টা এসি বাসে করে যাতায়াত করতে পারে, তাহলে অবশ্যই 2500 বা 2000 টাকায় বুলেট ট্রেনে করেও যাতায়াত করবে। আর সব দিক থেকে বিবেচনা করে দেখলে বুলেট ট্রেনের এই প্রজেক্ট কোনো ব্যর্থ প্রজেক্ট হবে না। এখানে মানুষের যেমন সময় বেঁচে যাবে, তেমনি মানুষ এক নিরাপদ জার্নিও করতে পারবে। আমার মতে এই প্রজেক্ট বাতিল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তায় যাতায়াত করে, আর কক্সবাজারে প্রতিদিন হাজারো পর্যটক আসে। তাই এই বুলেট ট্রেনের প্রজেক্ট বাংলাদেশের খুব সফল একটি প্রজেক্ট হতে চলেছে। অন্যদিকে এই হাই স্পিড ট্রেনে যাতায়াত করে মানুষের অনেক সময়ও বেঁচে যাবে। চায়নার অর্থনৈতিক অবস্থা যখন বাংলাদেশের বর্তমান অবস্থার মতো ছিল, তখন তারা এই প্রজেক্ট হাতে নিয়েছিল, আর আফ্রিকার মরক্কো অঞ্চলেও এইরকম অর্থনৈতিক অবস্থাতেই এই প্রজেক্ট শুরু করা হয়েছে। তাই আশা করা যাচ্ছে যে 2025 সালের মধ্যেই বাংলাদেশে বুলেট ট্রেন চালু হয়ে যাবে। আর যদি মাঝখানে কোনো বিঘ্ন চলে আসে তাহলে সামান্য কিছুদিনের দেরিও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আর এরকমই আরও ভিডিও দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।